আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। বন্ধুরা, আজ আমি আপনাদেরকে দেখাবো আপনার ইমোতে নতুন করে আপনি কিভাবে আপনার পছন্দ অনুযায়ী একটা রিংটোন সেট করতে পারবেন। তো বন্ধুরা, প্রথমে আমি আমার ইমোতে ঢুকলাম। ঢোকার পরে আপনারা এখানে দেখতেছেন নিচে একটা অপশান আছে, আপনার হাতের বাম পাশে প্লাস চিহ্ন। তো ওখানে আপনারা ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পরে আপনারা দেখবেন, আমি ক্লিক করে নিতেছি। এখানে দেখতেছেন আপনারা চারটা অপশান আছে। তো নিচে যেটা মোর বা থ্রি ডট যেটা শো করতেছে ওখানে ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পরে এভাবে একটা ইন্টারফেস আসবে। তো এখানে অনেকগুলো অপশান থাকবে, আপনারা দেখতেছেন। তো এখান থেকে আমরা সেটিংস যেটা আছে ওটাই বেছে নিব। তো আমরা এখন সেটিংসে যাব। সেটিংসে যাওয়ার পরে এখানে দেখতেছেন আপনার নোটিফিকেশান আসছে, অনেকগুলো অপশান আছে। তো আমরা নোটিফিকেশানে যাব। তো যেহেতু আমরা রিংটোনটা চেঞ্জ করব, এই জন্য আমরা নোটিফিকেশানে যাইতে হবে। তো বন্ধুরা দেখতেছেন, নোটিফিকেশানে যাওয়ার পরে এখানে আরও কতগুলো অপশান আসছে, আপনার মেসেজ, তারপরে বিগ গ্রুপ, কলস। তো আমরা এখানে কলসে সিলেক্ট করব। কলসের নিচে আপনার দেখতেছেন অনেকগুলো অপশান আসছে, আপনার ভাইব্রেট, রিংটোন, কলার টোন এগুলো চেঞ্জ করতে পারবেন এখান থেকে। তো এখানে যাওয়ার পরে আপনারা প্রথম অপশান যেটা পাবেন এটা হয়েছে আপনার ভাইব্রেট, যেটা আপনার ইচ্ছা করলে এটা অফ করে রাখতে পারবেন বা চালু করে রাখতে পারবেন। তো যেহেতু আমার মোবাইল সবসময় সাইলেন্ট থাকে, আমি ভাইব্রেশনটা আপনার চালু করে রাখবো। তো এরপরের অপশানটা আপনারা দেখতেছেন আপনার রিংটোন। তো যেহেতু আমরা রিংটোনটা চেঞ্জ করব, তো আমরা এখন রিংটোনটা এখানে ক্লিক করব। আমি এখন রিংটোনে ক্লিক করতেছি। এখানে আরও দুটা অপশান আসছে, তারপরে ইউজ ফোন রিংটোন আর ইউজ ভিডিও সাউন্ড। তো আমরা যেহেতু অডিও রিংটোন চেঞ্জ করব, তো আমরা প্রথমটাই বেছে নিব, ইউজ ফোন রিংটোন। তারপরে এখানে আপনারা দেখবেন অনেকগুলা, আপনার পছন্দ অনুযায়ী আপনি সিলেক্ট করতে পারবেন। আপনাদেরকে শুনাইতেছি, এখান থেকে বাস যে কোনো একটা আপনারা চেঞ্জ করতে পারেন যেটা আপনাদের ভালো লাগে। এটা ফোনের রিংটোনগুলা, ঠিক আছে। তো আমার এটা ভালো লাগছে, আমি এটা দিয়ে রাখবো। এটা অত বেশি মানে মিউজিকটা একটু কম আছে। তো বন্ধুরা, এখানে আমি এটাই চুজ করলাম। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো একটা সিলেক্ট করতে পারেন। এখানে আপনার এগুলো রিংটোন হচ্ছে কি, আপনার মোবাইলে যে রিংটোনগুলো থাকে না, ওগুলাই আপনার পছন্দ অনুযায়ী আপনি একটা বেছে নিতে পারেন, কোনো সমস্যা নাই। তো আমি যেহেতু এটা। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে, আপনাদের উপকারে আসে, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।